বন্ধুরা এই মুহূর্তে আমি অ্যালবেনি থেকে বলছি। আমি লাইভে এসেছি। কাছে দূরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে চ্যানেল হেলাল ইউএসের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমি অ্যালবেনির গিল্ডারল্যান্ড সিটির আমার এক ফ্রেন্ডের বাসায় আমরা একটি ফ্যামিলি গেট টুগেদারে বেশ কয়েকটি ফ্যামিলি আমরা একত্রিত হয়েছি। সো আমাদের হামিদ ভাইয়ের বাসায় আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। এখানে 7 থেকে 8টা ফ্যামিলি আমরা একত্রিত হয়েছি। আজকে মূলত আমরা এখানে বারবিকিউ করছি। আপনারা দেখছেন আমাদের এখানে বারবিকিউ চলছে। এই মুহূর্তে আমাদের মাঝে হামিদ ভাইয়ের নেইবার একজন আমেরিকান, উনিও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বন্ধুরা আমাদের বারবিকিউ চলছে, বাচ্চারা বাচ্চাদের মতো খেলছে, এনজয় করছে, আর ভাবিরা বসে যার যার মতো গল্প করছে। আমার মতো আমি বারবিকিউ করছি। সো আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আজকের এই বারবিকিউ অনুষ্ঠানটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন সেই আশা ব্যক্ত করছে। এখানে উপস্থিত আছেন আমাদের স্বপনদা। আপনারা এর আগে অনেকবার দেখেছেন আমার লাইভে বা আমার ভিডিওতে। এখানে উপস্থিত আছেন স্বপনদার ওয়াইফ অলকাবদি। এখানে উপস্থিত আছেন আমার ওয়াইফ নূপুর, হামিদ ভাইয়ের আম্মা। সো এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হামিদ ভাইয়ের নেইবার। সো মাই ফ্রেন্ড, হোয়াটস ইউর নেম প্লিজ? Vic. Vic. Yep. His name is Vic. It's enjoyable. Yes, enjoyable. The food smells really good. Yeah. Yeah. So, how is our barbecue chicken? Smells good. Very smell is Yeah. good. So, বন্ধুরা উনি আমাদের মাঝে এসেছেন এবং আমাদের খাবারের উনি প্রশংসা করলেন। সো আমাদের চিকেনটা উনি বলছে স্মেলটা অনেক ভালো লাগছে তার কাছে, বাট উনি এখনো খান নাই। হয়তোবা আমার বারবিকিউ এখন আমি বারবিকিউ করছি, বাট এখনো পূর্ণাঙ্গভাবে এটা কুক হয় নাই। কুকটা হলে উনি খাবেন এবং হয়তোবা ওনার কাছে ভালো লাগলে উনি এটা নিয়েও একটি কমেন্টস করবেন, আমি আশা করছি। আমি এই মুহূর্তে হামিদ ভাইয়ের বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে এটা হামিদ ভাইয়ের বাড়ি। Hey, how are you? How you doing? Good, Nice good. to meet you. Nice to meet you too, man. I'm Vic. I'm the guy next door. Oh, nice to meet you. Yeah. Yeah, that sounds good. So you are the neighbor, right? Yeah. আমাদের মাঝে Pretty good. Yeah. I actually উপস্থিত grew up in আছেন this আমাদের house. ইমাম ভাই। Very nice neighbor. I love this. I live উনি in মূলত Whitehall, you Yep. নিউ ইয়র্ক On সিটি Whitehall জামাইকায় Road? থাকতেন। You live on Whitehall Road? know? Yeah. উনি এখানে বাড়ি কিনে Just এখানে at এসে the মুভ corner হয়েছেন। of the Meyer Middle School. Yep. Stephen Meyer. Yep. My grandmother used to live on. Well, she lived further down in Albany. বন্ধুরা এই মুহূর্তে আমি নিয়ে চলে এসেছি হামিদ ভাইয়ের ব্যাকইয়ার্ডে যে গার্ডেন করেছেন উনি, সবজি গার্ডেন অর্থাৎ সবজি বাগান, সেখানে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে সবজি বাগান ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে এটা হচ্ছে শসা গাছ, আপনারা দেখছেন শসা ধরে আছে। এই যে শসা ধরে আছে, অনেক বড় শসা। এই যে, আর এই মুহূর্তে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এটা হলো আঙ্গুর গাছ। আসলে আমার লাইফে কখনো আমি অরিজিনাল আঙ্গুর গাছটা আমি দেখি নাই, আমি আজকে দেখছি হামিদ ভাইয়ের বাসায় এসে। আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে আঙ্গুর গাছ দেখেন, আঙ্গুর ধরেছে বাট এখনো ছোট, আস্তে আস্তে বড় হবে, তখন দেখলে আরও সুন্দর লাগবে। এই যে পুরো আঙ্গুর গাছটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আঙ্গুর গাছ এর আগে আমি কখনো দেখি নাই, বাট আমার কাছে কেমন বাংলাদেশে যেমন অনেক লতা গাছ থাকে সেই ধরনের মনে হচ্ছে, বাট অনেক সুন্দর। এখানে উনি মরিচ লাগিয়েছেন, বেগুন লাগিয়েছেন, শসা লাগিয়েছেন, আর অ্যাকচুয়ালি উনি টোটালি বাংলাদেশের স্টাইলে ওনার বাড়ির ব্যাকইয়ার্ডে বা ফ্রন্ট ইয়ার্ডে পুরো জায়গা মিলে উনি গার্ডেনটি করেছেন। আমেরিকার মতো জায়গায় যে এত সুন্দর করে
বাঙালি স্টাইলে সে এত সুন্দর গার্ডেন করতে পারে, এটা আসলে আপনারা নিজে চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে টমেটো গাছ, পুঁই শাক, এখানে লাল শাক, ডাঁটা শাক, এই যে আমি সব ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সেই সাথে শেয়ার করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি মূলত আমার চ্যানেলে আমেরিকার বিভিন্ন ধরনের প্রসিদ্ধ স্থান, পর্যটন এরিয়া, স্কুল, কলেজ, আমেরিকার কালচারাল বিভিন্ন প্রোগ্রাম, এখানকার মানুষদের কেমন ধরনের জীবনযাত্রা, সব কিছুই মূলত আমার চ্যানেলে আমি তুলে ধরি। সো যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন এবং নিয়মিত দেখেন, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি যতটুকু পারি আমেরিকার বিভিন্ন ধরনের জায়গা সব কিছুই আমি আমার বিভিন্ন ভিডিওতে তুলে ধরি, সেগুলো আপনারা দেখবেন। যারা মূলত বাংলাদেশে বা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটি দেখেন, যারা আমেরিকায় হয়তোবা এখনও আসেন নাই, তাদের জন্য আমি বলছি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। যদি আপনারা আমেরিকার সম্বন্ধে কিছু জানতে চান বা আরও কিছু দেখতে চান, কারো যদি কোনো কমেন্টস থাকে, কারো যদি কোনো অ্যাডভাইস থাকে বা উপদেশমূলক কিছু থাকলে অবশ্যই আমার ইনবক্সে বা আমার ভিডিওর উপরে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি কৃতজ্ঞ থাকব এবং পরবর্তীতে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। এই যে বাচ্চারা তাদের মতো খেলছে, তারা এনজয় করছে। বন্ধুরা, আমি আসলে আবারও বিজি হয়ে গেলাম, কারণ এখানে আমার বারবিকিউ চলছে। আমার চিকেনগুলো হয়তো বা অলমোস্ট হয়ে এসছে। সো আমাকে আবার এই কাজে আবার ফিরে যেতে হবে। সো এখন আর নয়, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে আমরা আছি এখানে রাত্রি 12টা-1টা পর্যন্ত, অর্থাৎ মিডনাইট পর্যন্ত আমরা এখানে থাকবো। এখন আমাদের বারবিকিউ চলছে, বারবিকিউ খাবো, তারপরে আমরা ডিনার করব। হামিদ ভাইয়ের সবজি বাগানের বিভিন্ন ধরনের সবজি দিয়ে উনি আজকে আমাদেরকে ডিনার করাবেন। সেই ডিনার আমরা খাবো, তারপরে আমরা সবাই মিলে এনজয় করব, গান করব, নাচ করব, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এই মুহূর্তে আমি শেষ করছি। ধন্যবাদ সবাই। বন্ধুরা, আজকে আসলে আমরা অনেকগুলো আয়োজন হাতে নিয়েছি। সো প্রথমে আমাদের ছিল বারবিকিউ। এখন আজকে আসলে ওয়ার্ল্ড ওয়াইড ফাদার ডে, অর্থাৎ বাবা দিবস। সেই বাবা দিবস উপলক্ষে আমাদের হামিদ ভাই একটি কেকের আয়োজন করেছে, যেটা আমরা বাবা দিবস উপলক্ষে আমরা যারা এখানে বাবা উপস্থিত আছি মূলত, তারা সবাই মিলে আমরা এই কেকটি কাটবো এবং বাবা দিবস উদযাপন করব আজকে আমরা। সো সেই কেক কাটার প্রস্তুতি এই মুহূর্তে চলছে। আমাদের সবাই এখানে সারিবদ্ধভাবে, বাচ্চারা, বাবারা সবাই এখানে উপস্থিত আছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আমরা সবচেয়ে বেশি এক্সাইটেড যে আমাদের মাঝে একজন আমেরিকান এসে উপস্থিত হয়েছেন এবং উনিও বাবা দিবসটা পালন করার জন্য আমাদের সঙ্গে একাত্ম ঘোষণা করেছেন এবং আমাদের সঙ্গে উনি পার্টিসিপেট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্বপন দা, বিনয় দাস সবাই এখানে বসে আছে। আমরা অপেক্ষা করছি বাবা দিবসের কেক কাটার জন্য। বন্ধুরা, কাছে দূরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের অনুষ্ঠানটা একেবারে শেষ পর্যায়ে। আমরা এখন ডিনারের জন্য সবাই অপেক্ষা করছে, অর্থাৎ নৈশভোজের জন্য। আপনারা দেখছেন আমাদের ভাবিরা, ওনারা অনেক কষ্ট করে পুরো দিন রান্না করেছে এবং এখন তারা খাবারগুলো সামনে নিয়ে অপেক্ষা করছে। আমরা সবাই এখন একসঙ্গে ডিনার করব। ডিনারের জন্য আমরা সবাই অপেক্ষা করছি।
সো দূর দূরান্ত থেকে এবং কাছে থেকে বিভিন্ন দেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে চ্যানেল হেলাল ইয়েসের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস এবং শেয়ার করবেন। কেউ শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যে দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।